Hey guys, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ব্র্যান্ড নিউ ভিডিও। খুব ব্যস্ত চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। তো আজকে চলে আসছি খুব একটা ইন্টারেস্টিং জায়গায়। আজকে চলে আসছি আমরা সিঙ্গাপুরে ওয়াটারফল দেখতে। তো জীবনে অনেক ওয়াটারফলের কথা শুনছি, ছবিতে দেখছি, ভিডিওতে দেখছি। ইউরোপের দেশগুলোতে বড় বড় যে সমস্ত দেশগুলো আছে অনেক ওয়াটারফল হচ্ছে এমন একটা জিনিস যেটা প্রাকৃতিকভাবে উপর থেকে পানি পড়ে ঝর্ণার মতো। বাইরে এই যে ওয়াটারফলটা দেখতে হলে এখানে কোনো কিছু পে করা লাগে না, মানে যে বার্ড পার্ক আছে এটা হচ্ছে বার্ড পার্কের বাইরে। তো এটাই আজকে ঘুরে দেখব এবং এখানে উপর থেকে পানি পড়তেছে কুয়াশার মতো, হ্যাঁ এরকম। সবাই এখানে খুব আগ্রহ সহকারে আসে ওয়াটারফল দেখতে। তো ভিতরে প্রবেশ করতে হলে টিকিট কাটতে হয়, বাট আমরা যে ওয়াটারফলটা দেখবো সেটা বাইরে এবং এটা পাবলিকের জন্য ওপেন করা, যে কেউ চাইলে ভিজিট করতে পারে। তো শুরুতে বাকি ভিডিও শুরু করার আগে এখানে আসতে হলে কি করতে হবে এবং আপনি কিভাবে আসবেন চলুন সেটার একটু সংক্ষিপ্ত বর্ণনা দিয়ে শুরু করা যাক। Direct shuttle bus from Katibim RT station to Mandai. Mandai Road. We have arrived Mandai Bird Paradise. আবারও চলে আসছি এখন মেইন স্পটে, যেখানে ওয়াটারফল দেখার জন্য সবাই ভিড় জমাচ্ছে। তো শুরুতে এখানে আসতেই দেখি অনেক বিদেশিনীদের দেখা সেই আগের মতোই, সবাই খুব বেশি আনন্দ সহকারে ঘুরতেছে, ছবি তোলায় সবাই ব্যস্ত। তো আমি এখন একটা সুড়ঙ্গ দিয়ে ভিতরে যাব, অর্থাৎ ওয়াটারফলের নিচের সাইডটাতে যাব। সরি। তো হ্যাঁ, তো যেটা বলতেছিলাম, ওয়াটারফলটা উপর থেকেও দেখা যায়, বাট উপর থেকে দেখার আগে নিচে যাব। আমি এখন খুব সুন্দর একটা সুড়ঙ্গ, এটা কি প্রাকৃতিক কিনা আমি ঠিক না, এটা ন্যাচারাল মনে হচ্ছে না আমার কাছে, কারণ এটাতে এক ধরনের হলো সাউন্ড হচ্ছে, হ্যাঁ এক ধরনের হলো ভাইব্রেশন। আমি যখন আমার হাতে মানে বেয়ার হ্যান্ডস, খালি হাতে যখন এখানে প্রেস করতেছি, এখানে মনে হচ্ছে কি যেন পিছনে একটা আছে, হ্যাঁ মানে এটা কিন্তু সলিড মনে হচ্ছে না আমার কাছে, মানে সামথিং লাইক মনে হচ্ছে যে সিমেন্ট বা এই জাতীয় কিছু একটা দিয়ে এভাবে করা হয়েছে, পরবর্তীতে পেইন্ট করা হয়েছে। হ্যাঁ, তো সুড়ঙ্গটা দিয়ে হাঁটতে বেশ ভালো লাগতেছে, যদিও এটা মানুষের তৈরিকৃত, বাট অনেকটা ন্যাচারাল লুক এবং ন্যাচারাল ফিল আছে এখানে। হ্যাঁ, তো হ্যাঁ এখানে আবার চলে আসছি আরেকটা জায়গায় স্পটে। তো এখানে কিন্তু মূলত এই পাশে যে আমি এখন ঘুরে আসছি হচ্ছে ওটাই দিয়ে যে সুড়ঙ্গ আছে, সুড়ঙ্গ দিয়ে ঘুরতে ঘুরতে এখান দিয়ে চলে আসছি। চাইলে এসকেলেটর আছে, এখান দিয়ে এসকেলেটর দিয়েও নামা যায়। তো বাট আমার কাছে মনে হলো যে একটু সুড়ঙ্গটা ঘুরে ঘুরে দেখাই, এই জন্য আবার ওইখান দিয়ে আসা। তো আরও একটু সুড়ঙ্গ আছে, একটু সামনে দিয়ে ঘুরে আসি। আর যে ওয়াটারফল আছে, ওয়াটারফলে কিন্তু বাইরে প্রচুর পানি পড়তেছে এবং পানির থেকে প্রচুর পরিমাণে কুয়াশা এদিক দিয়ে ধোয়ার মতো আসতেছে, মনে হচ্ছে যে এখান দিয়ে মনে হয় কোনো পানি সিদ্ধ বা পানি ফুটাচ্ছে, এরকম একটা ভাব হচ্ছে এখানে। ও মানে পুরো ধোয়ায় মানে মুখ ভরে যাচ্ছে, মানে এখানে যে পানি পড়তেছে না, পানিতে এখানে মানে পানির প্রচুর শব্দ, পাশাপাশি পানি যে বাড়ি কাটছে এখানে মনে হচ্ছে যে পানি এখানে ধোয়ার মতো চলে আসতেছে। হ্যাঁ, এই হচ্ছে সুড়ঙ্গর শেষ মাথা, মানে এতক্ষণে
উপর থেকে শুরু করে নিচে পর্যন্ত ঘুরে ঘুরে সুড়ঙ্গ দিয়ে আসতেছিলাম। আস্তে আস্তে বেশ ভালোই অভিজ্ঞতা হলো, যে এই সুড়ঙ্গের ভিতর যে ছোটো ছোটো যে জানালার মতো যে মানে ওপেনিংগুলো করছে, ওগুলা দিয়ে এই ওয়াটারফলের যে পানির যে বাষ্পটা ভিতরে এমনভাবে ঢুকতেছে মনে হচ্ছে যে ধোয়ার মতো আগুন ধরে গেছে। তো এই হচ্ছে সেই ওয়াটারফল আমার পিছনে, যেটা সিঙ্গাপুরের, আমি শিওর না এটা ন্যাচারাল কিনা, বাট আমার কাছে মনে হচ্ছে এটা আর্টিফিশিয়াল, এবং সবাই এইটা দেখার জন্য মূলত আসে। তো জিনিসটা সত্যি অনেক সুন্দর এবং অনেক অ্যামেজিং। তো এতক্ষণে ওয়াটারফল দেখতে দেখতে ওয়াটারফল ব্যাখ্যা করতে করতে আমার ঘাম ছুটে গেছে, এখন শরীরে অনেক এনার্জি কম লাগতেছে। আর অ্যাজ ইউজুয়াল আমি যেটা খাই, মাঝে মধ্যে একটা রেডবুল খাই, হঠাৎ সুযোগ পেলে সুপার শপে যেয়ে একটা রেডবুল কিনে একটা রেডবুল খাই। তো আমার কাছে একটা রেডবুল আছে, রেডবুলটা খাই চলেন বসে বসে, এবং রেডবুল সম্পর্কে আপনাদের আর কিছু এক্সপ্লেনেশন আপনাদেরকে দেই যে সিঙ্গাপুরের রেডবুল খাইতে কেমন। ওকে, আমার পিছনে ছোটোখাটো একটা বাগান আছে। হ্যাঁ, সরি, এটা কোনো বাগান না, এটা কোনো জঙ্গলও না, এটা হচ্ছে জুরং বার্ড পার্কে। এখানেই এটা হচ্ছে একটা পার্কের মতো আর কি। হ্যাঁ, মানে ওইখানের যে ওয়াটারফলটা দেখাইতেছিলাম, ওইখানে যাওয়ার আগে এখানে পার্কের মতো করছে, সবাই পাথরের মতো বসাইছে, সবাই যার যার মতো বসে বসে খাবার কাছে আর বন্ধুদের সাথে গল্প করতেছে, ছবি তুলতেছে। তো যাই হোক, যে কথা বলতেছিলাম যে রেডবুল না খেলে এখন মাথায় কাজ করতেছে না, প্রচুর গরম। তো রেডবুল, এই হচ্ছে সেই রেডবুল আর কি। হ্যাঁ, এই হচ্ছে সেই রেডবুলটা। রেডবুল আসলে এটা হচ্ছে এনার্জি ড্রিঙ্ক। এটা অতটা বেশি হেলদি কিনা জানি না, বাট আমার কাছে মোটামুটি ভালো লাগে, মাঝে মধ্যে খাইলে একটু এনার্জেটিক ফিল হয়। ওকে, তো এই রেডবুল সম্পর্কে কিছু বলি, এবং এইখানে যে নিউট্রিগ্রেড লেখা আছে ABCD, এইটা সম্পর্কে একটু বলি। হ্যাঁ, আজকে ভিডিওটা তো অনেক কিছুই দেখাইলাম, ওয়াটারফল দেখাইলাম, নিজে দেখলাম, আপনাদেরকে দেখাইলাম। হ্যাঁ, তো এখন একটু রেডবুল দেখাই এবং এটা সম্পর্কে ব্যাখ্যা করি। ওকে, তো সিঙ্গাপুরের সরকার বর্তমানে যে কোনো পণ্য, সেটা খাবার পণ্য বলতে গেলে কি, যেগুলো ড্রিঙ্কস করা যায়, ধরেন কফি, তারপরে ড্রিঙ্কস, তারপর বিভিন্ন ধরনের জুস, হ্যাঁ, ক্যান জুস, এই জাতীয় জিনিসের মধ্যে নিউট্রিগ্রেড এই যে লেভেলটা আছে এখানে ABCD, এই চারটা দিয়ে বোঝায়, মিন করে যে কোনটা আপনার স্বাস্থ্যের জন্য কতটুকু ভালো। হ্যাঁ, তো আপনি যখন কিনবেন একটা পণ্য কেনার আগে আপনি ABCD দেখলে বলবেন, যেখানে A হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি, মানে সর্বোচ্চ ভালো আপনার শরীরের জন্য, B তারপরে আসতেছে, C হচ্ছে লাস্ট, আর D তো লাল, মানে D বলতে গেলে এটা একদমই, এটার মধ্যে কোনো হেলথ বেনিফিট বলতে এগুলো কিছু নাই। হ্যাঁ, তো যাই হোক, তো এইটা রেডবুল, এটা B দেখাচ্ছে, এটা লেস সুগার রেডবুল প্লাস। তো এটা হচ্ছে জিরো সুগার, হাই ভাইটামিন, জিরো সুগার। তো কী পরিমাণ ভাইটামিন আছে এটার মধ্যে এখানে দেখাচ্ছে কি, ও মা গো মা, B3, B5, B6 অ্যান্ড B12। সো রেডবুল অনেক ক্যাটাগরির হয়ে থাকে।
তার মধ্যে এটা হচ্ছে একটা এমন ক্যাটাগরি, এটাতে সিঙ্গাপুরেই মূলত এটা আমি দেখছি যেটা আছে, এটা 0 সুগার এবং এটা হেলদি, এটা আপনার ব্রেন ফাংশনিংটা খুব ভালো কাজ হয়। তো চলেন একটু খুলে একটু টেস্ট করি এটা খাইতে কেমন। হ্যাঁ, খাইতে বেশ ভালো লাগে, বাট এটাতে মিষ্টিটা বেশ ফিল হয়, বাট বলতেছিলে লেস সুগার, মানে কম সুগার থাকলে তারপরে কীভাবে মিষ্টি আমি জানি না। যাই হোক, একটু ওয়াটারফল সম্পর্কে বলি। তো আজকে আসছিলাম যে এই ওয়াটারফল দেখতে, তো এখানে ঘুরে দেখে কি বুঝলাম আর কি, মানে কি শিখতে পারলাম, সব কিছু মিলায়ে জায়গাটা অনেক সুন্দর, ভ্রমণের জন্য অনেক বেশ ভালো। আর এখানে অনেক বেশি বিদেশিনী ভাই বোনেরা আপুরা সবাই এখানে থাকে, যাদের মন চায় সেখানে ঘুরতে পারবেন। সবাই সবার দিকে তাকায় মুস্কি হাসি এরকম হাসি দিতে পারবেন, কোনো সমস্যা নাই, সবাই ফ্রেন্ডলি। হ্যাঁ, তবে এমন কোনো আপত্তিকর কাজ করেন না যেন আপনাকে কেউ কমপ্লেইন করে বা কোনো কিছু করে। সিঙ্গাপুরে যে কোনো বিষয় খুব বেশি সিরিয়াস, আমরা আমাদের মতো নিয়ম মেনে চলবো। তো যাই হোক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাইলাম সিঙ্গাপুরের ওয়াটারফল, ফ্রি অফ চার্জ। হ্যাঁ, টাকা পে করা লাগবে না, আসবেন ঘুরে দেখে চলে যাবেন, ছবি তুলে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো এই ছিল আজকের মতে। নতুন কোনো ভিডিওতে আবার পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।